আসসালামু আলাইকুম। আমি রুমিজবিল্লা দীপস মাম প্রেজেন্টেশন চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আর সেই সাথে রয়েছে পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে আপনারা কিছু ডাল দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে মুগ ডাল। আর এরপরে রয়েছে গম, তারপরে বুটের ডাল, ছোলার ডাল, মুসুরির ডাল এবং খেসারির ডাল। এখানে 5 প্রকার ডাল এবং 1 প্রকার গম আছে। এটা দিয়ে আজকে আমি ঘরে তৈরি করব হালিম। দোকানের সম্পূর্ণ সব উপাদান কেনা ছাড়াই আমি সম্পূর্ণ ঘরে তৈরি করে আজ আমি হালিম তৈরি করব। এই জন্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো শুরুতেই আমাকে যেটা করতে হবে, যেহেতু এটা খোলা কেনা, দোকান থেকে খোলা কিনেছি ডালগুলি, অতএব এই ডালগুলিকে আমি যতটা সম্ভব পরিষ্কার করার জন্যে, যেহেতু আমি ডালগুলিকে গুঁড়ি করব, এই জন্য তো আমি ভিজিয়ে গুঁড়ি করতে পারছি না, এই জন্য আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, তাতে যতটা পরিষ্কার করা যায়। তো এই যে পরিষ্কারের সিস্টেমটা আপনারা দেখছেন, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার আম্মিকে দেখতাম যে আম্মি যে কোনো শুকনা জিনিস এভাবেই পরিষ্কার করতেন। অথবা আমরা যখন মুড়ি কিনি বাজার থেকে, মুড়িতেও কিন্তু প্রচুর বালি থাকে, তো আম্মি কিন্তু একটা ঝাঁঝরিতে দিয়ে প্রথমে ঝেড়ে নিতেন, এরপরে আবার কাপড়ে দিয়ে ঠিক এই প্রসেসে মুড়ির বালিগুলি পরিষ্কার করে নিতেন। তো আমিও আজকে সেই প্রসেসেই আমি কিন্তু সব কটা ডাল এবং গম এটা আমি এইভাবেই পরিষ্কার করে নেব। এরপরে এটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড বলতে আমি গুঁড়ি করে নেব। তো আর এই যে মুগ ডালটা কিন্তু একটু না ভাজলে এটার স্বাদ ভালো লাগে না, যার কারণে আমি মুগ ডালটাও ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি এটাকে গুঁড়ি করে নেব। তো বন্ধুরা, আমার ভাজা কিন্তু শেষ হয়ে গেছে আর আমার গুঁড়ি করাও শেষ হয়ে গেছে। এইবার আমি একটা বোল নিয়েছি এবং তার ভিতরে আমি সমস্ত উপাদানগুলি, আমি 5 প্রকার ডাল এবং গম, এটাকে আমি সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। গমটা কিন্তু আপনার খাবারে বেশ একটা ঘন ভাব নিয়ে আসবে, এই জন্যই গমটা অ্যাড করা, এবং টেস্টও ভালো লাগবে। তো আমি এবার একটা বড় বোল নিয়েছি এবং তাতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো আপনারা যারা, অনেকের ঘরে কিন্তু ব্লেন্ডার নেই, যে এই ব্লেন্ডার যে থাকবেই এমন কিন্তু কোনো কথা নেই। আমার চ্যানেল তো আপনারা জানেন, আমার চ্যানেল সাধারণের জন্যে, যাদের যা কিছু হাতের কাছে থাকবে না তারা কিভাবে সেটাকে কভার করতে পারেন, আমি কিন্তু সেভাবেই ভিডিওটা করি। তো এখন আমি বলছি যে আপনারা ডালগুলি আগেই ভিজিয়ে পাটায় বেটে নেবেন, তাহলেই হয়ে যাবে। শুধু একটু মিহি বাটাটা না হলেই হলো, একটু আস্ত থাকবে যাতে খাবার সময় সেটা মুখে পড়ে। এবার আমি এখানে নিয়েছি 1.5 কেজি মুরগির বুকের মাংস। তো এখন আমি মুরগির মাংসটাকে আমি মশলা দিয়েছি, হলুদ, মরিচ, লবণ আর ধনিয়া গুঁড়ি, এটা দিয়ে আমি ওটাকে ম্যারিনেট করতে দিয়ে দিলাম 20 মিনিটের জন্যে। এখন আমি গরম মশলাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে শুকনো মরিচ দিলাম 10টা এবং তেজপাতা দিয়েছি 7টা 8টা। আমি আস্ত ধনিয়া দিয়েছি 1.5 টেবিল চামচ, আস্ত জিরা দিয়েছি 1.5 টেবিল চামচ, এবং এখানে আমার আছে স্টার মশলা, বড় কালো এলাচ, ছোটো এলাচ, তারপরে লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচটাও কিন্তু আমি এখানে দিয়েছি 1.5 টেবিল চামচ। গোলমরিচের পরিমাণটা বেশি, এবং সেই সাথে এই যে আস্ত শুকনো মরিচ, এটা আমার ডালে ঝালটা আনতে সাহায্য করবে। আমি কিন্তু ডালে আলাদাভাবে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না। আর এই যে প্যানটা দেখছেন, প্যানটা দেখে মনে হচ্ছে ব্যবহার করা, হ্যাঁ, আমি এই প্যানটার মধ্যে এখনই আমি কিন্তু ব্রেস্তা তৈরি করে নিয়েছি। সেই প্যানেই আমি সরষের তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ এটার কালার গোল্ডেন হয়। তো কিন্তু এটা ব্রেস্তা হবে না, যেহেতু আমি ব্রেস্তাটা আগেই করে তুলে রেখেছি। এটাকে আমি গোল্ডেন কালার আসা পর্যন্ত, এই গোল্ডেন কালার যখন আসে তখন কিন্তু পেঁয়াজ থেকে একটা সাংঘাতিক ঘ্রাণ আসে। সেই ঘ্রাণটা যখনই আসবে তখন মানে ভাজাটা বন্ধ করে দিলেই হবে। এখন আমি এর ভিতরে মাংসটা দিয়ে নিলাম। মাংসটাকে এবার আমি ভেজে তুলব। এই মাংসের ভিতরে কিন্তু এখন আমি গরম মশলা, যেটা আমি ভেজে গুঁড়ি করে নিয়েছি, সেই গরম মশলাটাও কিন্তু আমি এখনই এই কষাবার সময় এর ভিতরে মাংসের জন্য দিয়ে দেব। আর যেটা দেব রসুন বাটা এবং আদা বাটা। এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা এবং 1.5 টেবিল চামচ আদা বাটা রয়েছে। এটা আমি সুন্দর করে মিক্সড করে এরপরেই আমি গরম মশলাটা এর ভিতরে দিয়ে কষাতে থাকবো।
তো বন্ধুরা নাড়াটা খুব সুন্দর করে দিতে হবে যাতে সম্পূর্ণ মিশে যায়। এবার আমি যে গরম মশলা গুঁড়িটা দিয়ে দিলাম, এটা আমি আন্দাজের পরে ভিত্তি করেই দিয়েছি। আমি তো বলেছি গোশ আছে আমার এখানে, মুরগির বুকের গোশ 1.5 কেজি। তো সেইভাবে আন্দাজ করে মশলা দিয়েছি। আর এখন আমি বোলটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, এই পানিতে আমার কষানো হয়ে গেল। তো এইবার মুরগির মাংস কষানো শেষ, আমি এটাকে তুলে নিচ্ছি। তো মুরগির মাংসটা কিন্তু আমি এই জন্য ব্যবহার করছি যে মুরগির মাংসটা সাধারণত সহজলভ্য এবং সেটা সবার জন্যে কেনাটা সহজলভ্য বিধায় আমি আজকে আমার ইফতারের টেবিলেও মুরগির মাংসটাই ব্যবহার করছি। আর ডাল যেটা, সেটা হচ্ছে যে আপনারা তো বাড়িতে ডাল রান্নাই করেন, সেখান থেকে যদি আপনারা 1 মুঠ করে তুলে রেখে দেন তাহলেই কিন্তু আপনাকে নতুন করে ডাল কিনতে হবে না, শুধু গমটা কিনলেই হবে। এইবার মাংসটা উঠাবার পরে যে তেল মশলাটা ছিল তার ভিতরে কিন্তু আমি ডালটা ঢেলে দিলাম। কিন্তু ডাল ঢালার পরে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার এই যে প্যানটা আমি ব্যবহার করছি, এই প্যানটাতে আমার 3.5 কেজি গরুর গোশ ধরে। কিন্তু এত বড় প্যান হওয়া সত্ত্বেও আমার এই ডালে এই প্যানে পোষাবে না, আমাকে এটা 2 পাত্রে ভাগ করে ফেলতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু 2 পাত্রে ভাগ করে নিয়ে নিয়েছি। আর আলাদাভাবে আমি কোনো, এই যে আমার আরেকটা পাত্র আমি আলাদাভাবে কোনো হলুদ বা মরিচের গুঁড়ি ব্যবহার করছি না, ওই মশলাতে আমার হয়ে যাবে। এবং এরপরে যখন আমরা গরম মশলা তারপরে অন্যান্য যা কিছু আছে অ্যাড করব, আপনারা দেখতে থাকেন যে আমি কি কি দেব, তাহলেই কিন্তু এটার কালার এবং স্বাদ চলে আসবে। শুধু আমাদের বাকি আছে এর ভিতরে ডালের জন্য লবণটা আমাদের বাড়তি যোগ করতে হবে। তো আমি যেহেতু 2 পাত্রে নিয়েছি, এখন কিন্তু মাংসটাও আমার 2 ভাগে ভাগ হয়ে যাবে। আমি 2 পাত্রেই মাংসটা দিয়ে দেব অর্ধেক অর্ধেক করে। তো বন্ধুরা আমি মশলার ভিতরে আরও একটা জিনিস যেটা আমার ঘরেই গুঁড়ি করা আছে, সেটা হচ্ছে আস্ত ধনিয়া এবং আস্ত জিরা তেলে গুঁড়ি করা, সেটাও কিন্তু আমি আলাদাভাবে দেব। তো এই যে লবণের কথা বলছিলাম যে আমার লবণটাই শুধু অ্যাড করতে হবে। তো সেই লবণ আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ এক পাত্রে। তো এখন আমি সেই যে বলেছিলাম যে আমার ঘরে আস্ত ধনিয়া এবং জিরা গুঁড়ি করা আছে, আমি সেটা দিলাম। এর পরবর্তীতে আমি এটা যখন মিশে গেল, এরপরে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমার ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর রমজানের জন্য আমি কিন্তু যেহেতু রোজাদার, আর আমি এটা টেস্ট নিতে পারছি না, শুধুমাত্র আন্দাজের উপরে ভিত্তি করে আমি এটার উপাদানগুলো যোগ করছি এবং চোখের উপর ভিত্তি করে এটা রঙটা আমি দেখছি যে আমার আর কি প্রয়োজন না। তো এরপরে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এবার আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নটাও কিন্তু আমি 2 পাত্রে আলাদা আলাদা করে দিয়েছি। আমি একবারে তেল নিয়ে 2 পাত্রে ঢেলে দিয়েছি, আমি কিন্তু সেটা করিনি। আমি আলাদা আলাদাভাবেই 2 পাত্রের জন্য আলাদাভাবে করেছি এবং ফোড়নটাও সেভাবেই দিয়েছি। তো হয়ে গেল কিন্তু বন্ধুরা আমার হালিম এমনি রেডি হয়ে গেছে। এইবার আমার কিন্তু বেশ কাজ বাকি। তো তার আগে বন্ধুরা আপনাদের সাথে একটু বলে নেই যে আমার এই ভিডিও যদি আপনাদের একটু হলেও উপকার হয় বা একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু এবং ফ্যামিলির সাথে। আর সেই সাথে যেটা আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে লাইক এবং কমেন্ট করবেন। তো সাজুগুজুর এক পর্যায়ে কিন্তু ধনিয়া পাতা দিলাম। আর এরপরে যেটা দিব সেটাও দেখেন কি কি দিচ্ছি। আর এই যে এটা কিন্তু শুধু সাজুগুজু না, এটাই কিন্তু আপনি যখন খাবারটা টেবিলে সার্ভ করে এখান থেকে তুলে দেবেন, এই উপাদানগুলোই কিন্তু আপনার প্রত্যেকটা পাত্রে যাবে এবং এটা থেকেই আপনার স্বাদ আসবে। আর এর বাইরেও কিন্তু আমার আরও একটা পাত্র আছে। আর শুধু তাই না, আমি কিন্তু এটা আজকে সার্ভ করার জন্য আমি লুচি করেছি। আমি 1 কেজি ময়দার লুচি বানিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার আরও একটা পাত্র আছে, সেই পাত্রে কী কী যাচ্ছে সেটাও দেখেন। এই পাত্রে তো আদা গেল, বেরেস্তা গেল, আর গেল হচ্ছে ধনিয়া পাতা, একটু হালকা উপর থেকে গরম মশলা। আদা কুচিটা অবশ্যই দেবেন। নিহারি, হালিম এগুলি খাবার খেতে মানে মেহমানের সামনে আপ্যায়ন করতে গেলে কিন্তু অবশ্যই আদার কুচিটা দিয়েই আপনারা সার্ভ করবেন। আর এখন আমি এই যে গরম মশলা আমি উপর থেকে হালকা করে দিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি গরম মশলার আমার আর প্রয়োজন নেই। দেখেন কত সুন্দর দেখছে। এইবার আসছি পরবর্তী পাত্রে। এখানে আছে আমার ধনিয়া পাতা, পেঁয়াজ, লেবু, আদা, টমেটো এবং কাঁচামরিচ। তো বন্ধুরা এভাবেই আমরা খাবারটা সার্ভ করব। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।